আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আমি আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সেটা হলো স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও, মানে হাঁচি চ্যালেঞ্জ ভিডিও। তো এটা অনেক দিন ধরে আমি ভাবছিলাম করব তো বুঝে উঠতে পারছিলাম না যে কিভাবে শুরু করব। তো শেষমেশ ভাবলাম যে আমি একবার ট্রাই করেই দেখি। আর আমাকে একজন রিকোয়েস্টও করেছে এই ভিডিওটা করার জন্য। তো জানি না, ন্যাচারাল হাঁচি তো আলাদা হয়, আর জবরদস্তি করা সেটা কীরকম হবে আমি আদৌ জানি না। তো ট্রাই করে দেখি কি পারি কি পারি না। তো ছোটোবেলায় দেখতাম বাবা কাকাদের এরকম সর্দি লাগলে না, মাথা ভারী থাকলে, নাক বন্ধ থাকলে নাকের মধ্যে কাঠি দিয়ে না এইভাবে ঘুরিয়ে হাঁচি দিত। তো সেটাই আমি আজকে ট্রাই করব, দেখি পারি কি না। তো আমি 10টা হাঁচি দেওয়ার টার্গেট রেখেছি, তার মধ্যে দেখি কতটা কি হয়। আমার না প্রচণ্ড হাসি পাচ্ছে, আমি কি করে করব আমি নিজেই জানি না। আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি, নাহলে যত কথা বলো তত লম্বা হয়ে যাবে। তো শুরু। আর এই চ্যালেঞ্জ ভিডিওটা করার জন্য লাগছে দুটো ইয়ারবাড, কটন ইয়ারবাড। এই দুটো দিয়েই আমি করব যে কতটা হাঁচি দেওয়া যায়। আর লাগছে একটা হ্যাঙ্কি বা রুমাল, ঠিক আছে? তো শুরু করি। তো দেখো নাকের মধ্যে কাঠি দিচ্ছি, চোখ দিয়ে জল বেরোনোর অবস্থা হয়ে গেছে, তবু হাঁচি আসছে না। কি হবে কে জানে। কাশি শুরু হয়ে গেল, তবু হাঁচি হচ্ছে না, হলো না। একটা দুটো তিনটে চারটে। অলরেডি আমার নাকে জল পড়া শুরু হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে। 4টে হয়েছে, আর 6টা আছে। পাঁচটা হয়ে গেছে। এবারে এই সাইডটা দেখি। হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, নাক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। হয়ে গেছে। এবার চোখ মুখের অবস্থা খারাপ হয়েছে, আমার গলার আওয়াজও পাল্টে গেছে। 8টা হয়েছে, আর দুটো বাকি আছে। হতে গিয়েও হচ্ছে না। নটা হয়েছে, আর একটা ট্রাই করে দেখি হয় কি না। হচ্ছে না, আসছে কিন্তু বেরোচ্ছে না।
10টা কমপ্লিট হয়ে গেছে। ইয়া, আমি পেরে গেছি, 10টা কমপ্লিট হয়ে গেছে। ভাবতেই পারিনি যে আমি 10টা হাঁচি কমপ্লিট করতে পারবো। তো ফাইনালি পেরেছি 10টা হাঁচি কমপ্লিট করতে। জানি না আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে কিনা। তো এরকম চ্যালেঞ্জ ভিডিও, আর কোনো চ্যালেঞ্জ ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমি অবশ্যই মানে করার চেষ্টা করব। আর আমার এই হাঁচি চ্যালেঞ্জ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, একটা লাইক করে দিও। আর ভালো যদি নাও লাগে তাও কমেন্ট করে জানিয়ে দিও, কিছু মনে করবো না। তো আজ এইটুকুই, ঠিক আছে, ভিডিওটা এখানেই মানে এন্ড করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, ঠিক আছে, বাই, টাটা।